guys, this is Dona and তোমরা দেখছো Dona the Explora. So আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কার্পেট কাপড় 30 টাকা, রবারের কাপড় 30 টাকা, গেঞ্জি কাপড়ের কাপড় মাত্র 30 টাকা। আসুন মশার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। দেখুন হাতে নিয়ে দেখুন, দেখুন জিনিসের কোয়ালিটি, দেখুন জিনিসের স্ট্যান্ডার্ডিটি। দেখে যদি আপনার মন চায়, আপনার পছন্দ হয়, আপনি তখন সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়ি want to know ভিডিও করার সময় আমার সাথে ঠিক কি হয়, ঠিক কি অত্যাচার আমাকে সহ্য করতে হয়, চলো দেখা যাক। শ্রীময়ী শ্রীময়ী, আহারে ছেলেটাকে কিভাবে মেরেছে রে। ও মা, কালকেই তো দেখলে গো শ্রীময়ীর এই এপিসোডটা, আবার এখন চালানোর কি হলো? একটু বন্ধ করো না, আমি ভিডিও করছি তো। হ্যাঁ দেখেছি, আবার দেখবো। তুই একটু পরে কর তোর ভিডিও, এখন আমি শ্রীময়ী দেখছি, এখন আমি শ্রীময়ী দেখবো, ঠিক আছে? ডিস্টার্ব করবি না। হ্যাঁ, খালি একই জিনিস দেখে বারবার। the motherfucking Eagle Double G. আরে বাজারের ব্যাগটা দাও তো। আরে আমার টুপি কোথায়? আরে আমার চশমা দাও। আরে মানি ব্যাগটা কোথায় রাখলাম? কি একবারে নিতে পারো না সব? খালি বারবার করে আছে বলছি ভিডিও করছি, আর একবার দেখি তোমাকে আমি ঢুকতে। সাইকেলের চাবিটা। ও ওয়াও, আবার বৃষ্টিও। ভগবানেরও শত্রুতা আমার ভিডিওর সঙ্গে। Oh no! এই পেছন পাকা পাচুর মা, তুমি আমার বাড়িতে এসে কেন ময়লা ফেলে যাও? ব্যাস, এনাদেরও এখনই শুরু করতে হলো। হ্যাঁ, তো আমি এখানে ময়লা ফেলেছি, তোমার বাড়িতে ময়লা ফেলেছি? হ্যাঁ, আমার বাড়িতেই তো উড়ে যায় ময়লাটা, তা আমার বাড়িতেই তো ফেলা হচ্ছে তাহলে। তা আমি তো এখানে ফেলেছি, তোমার বাড়িতে ফেলেছি। এখন আমি ময়লাটাকে ধরে রাখবো কি করে? হাওয়া যদি দেয়, ময়লা যদি উড়ে যায়, তাহলে তো আমার কিছু করার নেই। এখানে কোথায় লেখা আছে এখানে ময়লা ফেলা যাবে না? এখানে লিখে রাখবে এখানে ময়লা ফেলা যাবে না, তাহলেই ফেলবো না। বেশি কথা। ও কাকিমা, মাস্ক কোথায় তোমাদের? দেখ বাপু, আমি ওনার সাথে ঝগড়া করতে চাইনি, উনি এসে আমার সাথে ঝগড়া করছে। হ্যাঁ, তো ময়লা ফেলতে এলে কে মাস্ক পরে আসে? শোনো, বাথরুমে গেলেও না মাস্ক পরে যেতে হবে, আর এটা তো ময়লা ফেলতে আসা। ঠিক আছে ঠিক আছে, কালকে যখন ঝগড়া করতে আসবো মাস্ক পরে ঝগড়া করতে আসবো। আমার বাড়িতে ময়লা উঠে যেতে সেদিকে কারণ নজর নেই, এদিকে মাস্ক পরা নেই নজর। হ্যাঁ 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 হ্যাঁ, কালকে আসবো ঝগড়া করতে। কালকে কালকে এই কখন আসবে বলো তো ঝগড়া করতে? তাহলে আমি তার আগেই ভিডিওটা করে রাখবো। না না কিছু। হ্যাঁ হ্যাঁ যাও। উফ, বাঁচলাম এর আগে। হ্যাঁ রে কালু, তোকেও এখনই আসতে হলো? তোকে আমি কালকে বিস্কুট খাওয়ালাম, তুই তার এই প্রতিদান দিলি? তোকে এখনই আসতে হলো, এখনই কেউ করতে হলো?
2 hours later. শোনো, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট যা ইচ্ছা তাই করো, আমার আর ভালো লাগছে না, আমি গেলাম, চললাম।